আপনারা দেখছেন রয়্যাল বেঙ্গল ফার্নিচার থেকে একটি ক্যালেন্ডোলা মডেলের সম্পূর্ণ পলিশিংয়ের ভিডিও। আমরা প্রথমে সিলার পেস্টিং করে নেব। সিলার পেস্টিংয়ের পরে গালা পালিশ হবে। গালা পালিশের পর সুন্দর করে আমরা রং মিল করে নেব। রং মিলের পরে আমরা বাই কালার করব, চকলেট এবং সোনালি, এবং আমরা এটাকে সর্বশেষে পিউ পালিশ করব। রয়্যাল বেঙ্গল ফার্নিচারে আপনার পছন্দের ফার্নিচার অর্ডার করতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন। রয়্যাল বেঙ্গল ফার্নিচার থেকে অসংখ্য ধন্যবাদ সবাইকে।